মায়ের চোখে প্রথম আলো দেখে মেখেছি তোমার পরশ পিতা, জ্যোৎস্নারাতের মতো স্নিগ্ধ পেলবতায় বুকের রোমশে খুঁজেছে সুখ। তোমরা আঙ্গুল ধরে পৃথিবীর পৃষ্ঠে হাঁটতে হাঁটতে পদাঘাতে ভেঙেছি আগ্নেয় পাললিক শিলা, মরুর তপ্ত বালুতে ফুটিয়েছি ফুল, মাটির গহ্বর থেকে উপড়ে এনেছি খাদ্য ভাণ্ডার শস্য দানা। পিতা, প্রবল বন্যায় যখন ভাসছে ঘর বাড়ি ক্ষেত ফসল, ঝুড়িয়ে ঝাঁকাতে তুলেছ পুরো পরিবার একাই নিয়েছ বোঝা মাথার উপর, উজান ঠেলে ঠেলে নিয়েছ কুলে, পারিনি বুঝতে আমরা কেউ। এভাবে স্রোত হিংস্র সাপদ সব কিছু থেকে করেছ পার একাকি তুমি, এজন্য স্রষ্টার দেয়া মহাঢাল আদিমকাল থেকে সর্গী বর্ষা আর চান্তব আক্রমণ অনাসে করছ প্রতিহত। পিতা, তুমি আমার স্বপ্নের প্রথম পুরুষ, নায়ক যোদ্ধা বীর সম্রাট, অন্তত প্রতিটি সন্তানের কাছে প্রতিটি পিতার তাই হওয়া উচিত। আমার অক্ষমতা ক্ষমা করো পিতা, ক্ষমা করো অযোগ্যতা, আমার দৃষ্টতা ক্ষমা করো, ক্ষমা করো অদ্যত্ত। পৃথিবীর বুক চিরে যে স্রোত আলোর স্ফুরণ, ফসলের মাঠে মাঠে আগামীর যে সম্ভাবনার আস্তরণ, রাত্রিকে ভেঙে ভেঙে দিনের স্তুতিমালা, ফুলে ফলে সজ্জিত যে গৃহকোণ, সুগন্ধি শোভিত মাঙ্গলিক যত আয়োজন, বসন্ত বাতাসে দোলায়িত জীবন মঞ্জরীর বিস্তরণ, যা কিছু আমার উপভোগ্য এবং যা কিছু আমাকে করেছে যোগ্য, তোমার বুকে পা ফেলেই এসেছে আমার করতলে, তোমার নিঃশ্বাস প্রশ্বাসে আমার ভবিষ্যৎ আরাধনা অবিরত। পিতা, চৈত্রের খর তাপে ক্লিষ্ট ফাটা ঊষর জমিন যেমন দাব দহ শেষে বৃষ্টির অবিরত ধারায় পল্লবিত মঞ্জরিত, সজীবতার পেখম মেলে বৃক্ষ ও প্রকৃতিতে, ঠিক তেমনি তোমার ছোঁয়া উপস্থিতি প্রাণের স্পন্দ নামে প্রতিটি সন্তানের রক্ত কষে অনুতে পরমাণুতে, আমার নিঃশ্বাস বায়ুর প্রতিকণা অক্সিজেন তোমার স্বাক্ষর ঘোষণা করে, হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দন তোমার দান।